বন্ধুরা দেখুন কি পরিমাণ পানি জমে গেছে। ঠিক আছে, মাত্র 2 ঘন্টার বৃষ্টিতে দেখেন ঢাকা শহরের কি অবস্থা। বন্ধুরা আমি এখন গাড়িতে অবস্থান করতেছি, তা দেখেন এখানে কি পরিমাণ পানি এবং কি পরিমাণ পানি ঢেউ খেলতেছে। মনে হচ্ছে যে আমার গাড়িটি মানে তলায় যাচ্ছে। বন্ধুরা দেখুন, দেখছেন মানে কি পরিমাণ পানি চলে আসছে। আসলে সত্যি বলবো আমাদের দেশের কি উন্নয়ন কিনা এটা বুঝতেছি না, কিন্তু দেখেন বন্ধুরা মাত্র 1.5 থেকে 2 ঘন্টা বৃষ্টি হয়েছে, তাতে দেখেন বন্ধুরা রাস্তার উপর দিয়ে স্রোত যাচ্ছে। এখানে আপনারা চাইলে নৌকা চালাতে পারবেন। ঠিক আছে, এখানে দেখেন রিক্সা চলতেছে, মনে হবে যে এটা একটা সমুদ্র, তার উপর দিয়ে রিক্সা চলতেছে। এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু দেখাইতেছি, বৃষ্টি পড়তেছে তাই কিন্তু ফুল ক্লিয়ার দেখাইতে পারতেছি না। ঠিক আছে, তা দেখেন বন্ধুরা কি অবস্থা। আমি এখন অবস্থান করতেছি, এটা পল্টন এলাকা। ঠিক আছে, মতিঝিল পল্টন এলাকা। দেখেন বন্ধুরা কি পরিমাণ বৃষ্টি এবং কি পরিমাণ রাস্তার উপর দিয়ে উঠে যাচ্ছে। আর আধা ঘন্টা বৃষ্টি হলে মনে হয় গাড়ি ডুবে যাবে আর কি। ঠিক আছে, দেখেন বন্ধুরা, তা আমি এই পাশে দেখাই, এই পাশে দেখেন, এই পাশে দেখেন যে কিরকম পানি। এই যে বিল্ডিং, এই বিল্ডিং এর কাছাকাছি কিন্তু বৃষ্টি চলে আসছে। ঠিক আছে, পানি এই যে দেখেন বন্ধুরা রাস্তার মধ্যে কত মানে রিক্সা চলতেছে পানির উপর দিয়ে। ঠিক আছে, এত পরিমাণ পানি আর কি। ঠিক আছে, হয়তো এই পানিগুলা যাওয়ার মতো কোনো উপায় নাই, তাই আসলে এরকম। এই যে দেখেন, আর আমি গাড়ির গেটটা খুলতেছি, এই যে দেখেন মানে পানি ঢেউ খেলতেছে বন্ধুরা, পানি ঢেউ।